বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে চলে এসেছি আমার খুসখুসে কাশির ওষুধ নিয়ে। আর এই ওষুধটা বানানোর জন্য আমি নিয়েছি গোলমরিচ, লবঙ্গ, আদা, তুলসী পাতা, নুন। 2 গ্লাস জলকে 1 গ্লাস করে তাতে লেবুর রস 1 চামচ আর 1 চামচ মধু দিয়ে মিশিয়ে এবার আমি ঢকঢক করে খেয়ে নেব। কি বিচ্ছিরি খেতে।